এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা। আজ সকালবেলায় শুনতে পেলাম যে সিকিমে তিস্তা নদীর উপরে একটা বাঁধ ভেঙে গেছে এবং সেই জল তিস্তা নদীতে বয়ে চলে এসছে। এই জায়গাটা তিস্তা পার। দুদিন আগেও যখন এসেছি এখানে কিন্তু পুরো শুকনোই ছিল, এপার ওপর যাওয়া যেত, কিন্তু আজকে এখানে দু মানুষের উপরে জল হয়ে গেছে। জানি না বন্যার পরিস্থিতি কতটা হবে। আর যে জল আসছে তার স্পিডও কিন্তু যথেষ্ট গতিতেই কিন্তু জল ধেয়ে আসছে। বন্যা সতর্কতা জারি হয়েছে, কতটা কি ভাসাবে বুঝতে পারছি না পুজোর আগে।